আষাঢ় মাসের প্রথম দিনে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে বিয়ে খেতে গেলাম। বৃষ্টি মুখর দিনে বাচ্চাদের মাছ মারা উপভোগ করলাম। আসসালামু আলাইকুম গাইস, ওয়েলকাম টু মাই নিউ অ্যানাদার ব্লগ। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের ওয়েদারটা একটু অন্যরকম। সকাল থেকেই প্রায় মুষলধারে বৃষ্টি হচ্ছে আমাদের এইদিকে। তো বৃষ্টি এখন একটু বিরতি নিয়েছে। মুষলধারে বৃষ্টি হওয়ার কারণে ক্ষেতের জমিতে অনেক পানি আটকা পড়ছে, যেগুলোর মধ্যে আবার বাচ্চারা তাদের প্রিয় হবি মাছ মারা শুরু করে দিছে। তো আমি এইগুলা উপভোগ করলাম। তো আজকে আমার একজন আঙ্কেলের বিয়ে ছিল, তো আমি রেডি হয়ে বিয়ে বাড়ির দিকে চলে যাচ্ছি, কিন্তু মনে হইতেছে আকাশের অবস্থা দেখে বৃষ্টি পড়বে কিছুক্ষণের মধ্যেই। বরযাত্রার গাড়িগুলোও আবার চলে আসছে দেখতেছি। আর এর মধ্যে বলতে না বলতেই বৃষ্টি চলে এলো, যার জন্য দৌড়াইতে দৌড়াইতে তাদের বাসায় উঠতে হলো। তো বাইরে বৃষ্টি হইতেছে আর বারিন্দায় বসে সবাই ওয়েট করতেছে। আর এইটা আমি বৃষ্টির দিনের বিয়ে বলে তেমন কিছু পরি নাই, সিম্পল একটা পাঞ্জাবি পরছি আর কিছু না। তো অনেকক্ষণ ওয়েট করার পর বৃষ্টি শেষ হয়েছে, আর আঙ্কেল দাদুর কাছ থেকে বিদায় নিয়ে কনে আনতে চলে যাইতেছে। আর এটা হলো এলাকার ছোট ভাই। তো ওই আঙ্কেলটা সানগ্লাস পরে দিতেছে। তো আমরা প্রায় বের হয়ে যাইতেছি, এলাকার সবাই প্রায় চলে আসছে। আমার পার্সোনালি বৃষ্টির দিনের বিয়েগুলো তেমন ভালো লাগে না। আমার পার্সোনালি শীতের দিনের বিয়েগুলো অনেক ভালো লাগে। শীতের দিনের রাস্তাঘাটগুলো অনেক ভালো থাকে, ইচ্ছা মতন খাওয়ান যায়, যা ইচ্ছা করা যায়। কিন্তু এইগুলো আবার বর্ষাকালের বিয়েতে করা যায় না, যখন তখন বৃষ্টি নাই মাসে। তো এইদিকে আমরা প্রায় গাড়িতে ওইটা বসছি, গাড়িও সাইরা দিছে। তো এইদিকে আমাদের পাশের বাড়িতেও আরও একটি বিয়ে ছিল, তো ওইটা যাওয়া হয় নাই। তো মেইন প্রবলেম হয়েছে একদিনে দুইটি বিয়ে হওয়ার কারণে একটি বাদ দেওয়া লাগছে। দুই দিনে হইলেই দুইটাতেই যাওয়া যেত এবং ভরপুর খাওয়ান যেত, কিন্তু না, এটা হয় নাই। একদিনে পড়ে গেছে দুইটার তারিখ। অবশ্য এটাতে কিছু করার নাই। তো আমরা গ্রামের রাস্তা দিয়ে যাইতেছি, আশেপাশের দৃশ্যগুলো অনেক সুন্দর, দেখার মতো ছিল। মধ্যপথে আমরা নামাজের ব্রেক নিলাম, যেহেতু আজকে শুক্রবার, জুম্মার নামাজ আদায় করার জন্য ব্রেক নিলাম। সামনে একটা মসজিদ আছে, মসজিদে আমরা সবাই জুম্মার নামাজটা আদায় করে নিলাম। তো জুম্মার নামাজ শেষ করার পর আমরা আমাদের জার্নি আবার শুরু করে দিলাম। পাহাড়ি আঁকাবাঁকা সড়ক দিয়ে আমরা যাচ্ছি। তো কিছু দূর যাওয়ার পর আমাদের বরের গাড়িটা আটকা পড়ে গেছিলো। যেহেতু এইগুলা পাহাড়ি সড়ক, কোন সময় রাস্তার মধ্যে কী হয় এইগুলা বলা যায় না। তো আমরা প্রায় চলে আসছি, আর তেমন বেশি দূর বাকি না, আনুমানিক কিছু দূর গেলেই মেবি কনের বাড়ি চলে আসবে। তো রাস্তাগুলো কিন্তু অনেক সুন্দর, দেখার মতো ছিল। ভিউগুলো কিন্তু অসাধারণ এক কথায় বলতে গেলে। তো বলতে বলতে আমরা প্রায় চলে আসছি কনের বাড়ি। গাড়ি দেখে বরকে নামানো হইতেছে, বরকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, কারণ ওই দিকে আর গাড়ি যাইব না মেবি। তো একটা জিনিস পেয়ে আমি নোটিস করলাম, যার বিয়ে হচ্ছে তার মন খারাপ, আর আশেপাশে যারা আছে সবার মুখে কিন্তু সেই হাসি। আর এই বিষয়টার পুরোপুরি কারণ বুঝতে না পারা আমি, যদিও অনেকক্ষণ চেষ্টা করছি বোঝার, বাট পারলাম না শেষ পর্যন্ত। তো কনে বাড়ির সবাই আমাদের স্বাগতম জানাইলো এবং আমরা চলে গেলাম প্যান্ডেলের ভিতরে। যাওয়ার পর বাইবাদাসদের নিয়ে একটা সেলফি নিলাম, যদিও আমি সেলফি তুলতে গিয়ে ভিডিও বেড়ে ফেলছি। আর এটা নিয়ে পরে আবার হাসাহাসি হয়েছে। তো এইদিকে কাজী সাহেব বিয়ের সব লেখালেখি করতেছে, আর এদিকে ফ্রি থেকে খেতে আসা জনগণ ওয়েট করতেছে কবে যে খাওয়ান দিবে আর কবে যে কবজি ডুবিয়ে খাওয়া হবে। তো দেখতে দেখতে প্রায় বিবাহের কাজ সম্পূর্ণ হলো। সবাই দোয়া করতেছে এবং তারপরই খাওয়ান দিয়ে দিছে। সবার মুখে আসি খাওয়ান পেয়ে, আর সবাই কবজি ডুবিয়ে খাচ্ছে। খাওয়ানোর পরই প্রায় বাড়ির দিকে রওনা হইতেছিলাম, কারণ আমাদের কুলোরার মাঠে আজকে মেয়র কাপ ফাইনালের ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে। যদিও এটা আর হয় নাই, কারণ অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে মাঠের অনেক পানি জমে গেছিলো। বাড়িতে আসার সময় গাড়িতে বাচ্চাদের সাথে কিছু সময় এনজয় করলাম। তো দেখতে দেখতে প্রায় আমাদের বাসার সামনে চলে আসছি। তো ওই যে আঙ্কেল নামতাছে, আমিও নামতাছি। নামার পর ওদেরকে টাটা বাই বাই বলে আমরা চলে যেতেছি আমাদের বাসার দিকে। তো আঙ্কেল আমার সামনে সামনে আটতাছে আর আমি ওনার পেছনে দিয়ে আটতাছে। তো আলহামদুলিল্লাহ গাইজ, ফাইনালি বিয়ে খেয়ে বাসায় চলে আসলাম কোনো সমস্যা ছাড়াই, আল্লাহর রহমতে। তো বিয়ের খাওয়ান দাওয়ান অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, যথেষ্ট পরিমাণে। আর দেখতে দেখতে প্রায় আমার ব্লগটাও শেষের দিকে। আপনারা যারা এই পর্যন্ত চলে আসছেন, যদি আমার ব্লগ ভালো লেগে থাকে তাহলে আমার পেজটা ফলো করে দিবেন। ওকে, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।